গরম পানির কল সাথে সাথে গরম পানি সাথে সাথে এই যে আমি ছাড়ি। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে জাস্ট 3 থেকে 5 সেকেন্ড। আচ্ছা 30 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হবে। এই দেখেন টেম্পারেচার শো করছে 65। এই দেখেন ধোঁয়া উঠতেছে, আমি আপনাকে ধোঁয়াটা দেখাই দর্শক। এই যে দেখেন অরিজিনালটা কিরকম থাকবে, এই যে এরকম থাকবে, পিতলের থাকবে। জি, সব জায়গায় ইউজ করতে হবে না, আপনার ভাত ওয়াশরুমে হোক, রান্নাঘরে হোক, আবার লাগানো ঝামেলা নাকি, সহজ ভাই, একবারে কোনো দরকার নাই। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা গরম পানির কল দেখাবো, যেটাতে সাথে সাথে নাকি গরম পানি আসবে। ভাই 1 সেকেন্ডে গরম পানি, এই যে সারলাম। আচ্ছা এই দেখেন টেম্পারেচার শো করছে 65। এই দেখেন ধোঁয়া উঠতেছে, আমি আপনাকে ধোঁয়াটা দেখাই দর্শক। এই যে দেখেন, এই যে মানে এই যে দেখেন জগে নিলে ভালো। এই যে দেখেন জগটা এই যে গোলা হয়ে গেছে ধোঁয়ার জন্য, দেখছেন ধোঁয়া দেখা যায়, মানে এটা সেকেন্ডেই। আবার আরো সহজ করে দিই আমি আপনাকে। আচ্ছা আচ্ছা, আপনাকে আমি চা বানায় খাওয়াই। ওরে আবার চাও বানান যায়। এই যে দেখেন, এই যে দর্শক এই যে দেখেন, এই যে গোলা হয়ে গেছে, এই যে গরম পানির কল ধরে রাখতে পারতেছি না, যদিও গরম হয়ে গেছে। এই যে গরম পানি, আমি টি ব্যাগ দিয়ে আপনাকে এখন চা বানায় খাওয়াবো। চা করতে পারবেন, সকালবেলা ফজরের নামাজ পড়তে ওঠেন, গরম পানি গিজারে 20 মিনিট লাগে। এই যে চা রেডি হয়ে গেছে গাই, দেখেন চমৎকার। কিন্তু ঠান্ডা পানি দিয়ে আপনার চা করলে চা হবে? আমি আপনাকে ঠান্ডা পানি দিয়ে দেখাই একটা। আচ্ছা আচ্ছা ওকে। তো আমাদের কাছে ঠান্ডা পানিও আছে, আমরা সেটা দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চা ঠান্ডা পানিতে যদি আপনি টি ব্যাগ দেন, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ এই দেখেন, কিন্তু লাল আর হবে না, লাল আর হবে না। দর্শক আমরা সেটাও আপনাদেরকে একটু দেখাই দিই যে গরম পানি ভাই, এটা কি মানে এই যে দেখেন কল খোলার সাথে সাথে গরম পানি পাবেন। এই যে দেখেন, কোনো কালার আসছে? কালার তো আসে না, দেখছেন কোনো কালারই আসে না, কিন্তু গরম পানিতে দিলে 1 সেকেন্ড লাগে কালার আসতে। আচ্ছা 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 ভাই, এটা আবার একটু অন করে দেখেন। এই যে অনিত আছে ভাই, মানে অফ করে আবার একটু দেখেন। এই যে দেখেন এখানে মাঝখানে অফ। আচ্ছা অফ। এই দিকে দিলে নরমাল পানি, আপনার নরমাল যে পানিটা আসে, নরমালও পাবো গরমও পাবে ভাই। এটা কলের জায়গায় একটা কল। আচ্ছা আপনার বাসার পানি, কলের পানি থেকে গরম পানি আসবে না, কারণ ওটা আজব না। আচ্ছা এটা হলো আজব রোবট কল, যেটা 2023 সালে লেটেস্ট। এটা নাকি আবার ডুপ্লিকেট আছে? হ্যাঁ অবশ্যই ডুপ্লিকেটটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আচ্ছা এই যে অরিজিনাল নকল কিভাবে চিনব? এই যে আমার চিনার উপায় আছে। যেটা ডুপ্লিকেট এটা পিতলে থাকবে না। এটা কিসের? এই যে লোহার। ওরে এটা তো লোহা। আরো সহজ করে দিচ্ছি। আচ্ছা যেটা লোটাস ব্র্যান্ডের অরিজিনালটা। আচ্ছা এই যে দেখেন অরিজিনালটা কিরকম থাকবে? এই যে এরকম থাকবে, পিতলের থাকবে। আবার যদি ফু দেন না এটাকে কারেন্টে লাগায়া, ও মানে আবার অরিজিনালটা চেনা আরো উপায় আছে। হ্যাঁ আচ্ছা ধরেন আমরা এই যে কারেন্টে লাগাইলাম, এই যে লাগায় দেখেন, আমরা একটু দেখাই দিই দর্শক। আমি আপনাকে একটু কলটা খুলে নেই, তাহলে হচ্ছে ফু দিতে ইজি হয়। আচ্ছা ওকে। আর এটা কিন্তু লোটাস ব্র্যান্ডের। এটা যারা গরম পানির কলগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন, সেক্ষেত্রে এটা আপনার লংজিভিটি ভালো হবে, টেকসই ভালো হবে। আচ্ছা আমরা ভাই এগুলা জিনিস আপনার ফজরের সময় বৃদ্ধ বাবা মা উঠলে যে নুজু করবে, গিজারে 20 মিনিট চলে যাবে, এমনিতেই নামাজের সময় পাবে না, কিন্তু এটার মধ্যে আপনারা দিবেন 1 সেকেন্ডে গরম পানি আসবে। এই দেখেন আমি ফু দিলে এখানে একটা পাওয়ার লাইট জ্বললে বইলেন। এই যে দেখেন, আমরা আপনাদের সামনে দেখাচ্ছি, একটু ফু দেন। ওকে এই যে দেখেন ডিসপ্লে কিন্তু 49-50, ঠিক আছে? ডিসপ্লে কিন্তু সাথে সাথে, কিন্তু যেটা 2 নাম্বার ওইটাতে এই জিনিসটা আসবে না, মানে ফু দিতে মরে যাবেন তাও আসবে না। আচ্ছা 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 ঠিক আছে। ওকে এই হলো অরিজিনাল ডুপ্লিকেট। এটা কিন্তু লোটাস ব্র্যান্ডের হবে, গরম পানির কল সাথে সাথে গরম পানি সাথে সাথে। এই যে আমি ছাড়ি। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে টেম্পারেচার চলে আসছে। এটার বক্সটা একটু দেখাই দেন। এটা ভাই এটা কয় সেকেন্ডে গরম হয়? এটা আপনার এই যে দেখেন থেকে কত ডিগ্রি? এই যে দেখেন 3 থেকে 5 মিনিট, জাস্ট 3 থেকে 5 সেকেন্ড। আচ্ছা 30 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হবে। হ্যাঁ আচ্ছা, পানির ফ্লো যার ভালো থাকবে, এটা আপনারা কিন্তু আমার যে প্রোডাক্টটা, আচ্ছা আপনি 5 তলাও লাগাইতে পারবেন, গাছ তলাও লাগাইতে পারবেন। অনেকে বলে ভাই 20 তলায় থাকি, আপনি যেই কয় তলায় থাকেন আপনি এটা লাগাইতে পারবেন। টিনের ঘরে থাকি, কোনো সমস্যা নাই, আপনি এটা লাগাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে যেখানে মন চায় আপনারা আপনি এই জিনিসটা লাগাইতে পারবেন। আর এটা কোনো ধরনের রিস্ক নাই। এই যে আমি হাত দিয়ে ধরে বসে রাখছি, চলতেছে কিন্তু গরম পানি বের হইতেছে, আমি ধরে বসে রাখছি, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা চাইলে তো রান্নাঘরেও ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনার ভাত ওয়াশরুমে হোক, রান্নাঘরে হোক, আবার লাগানো ঝামেলা নাকি, সহজ ভাই, একবারে কোনো দরকার নাই। আচ্ছা আপনার কলটা খুলবেন, আচ্ছা কলের জায়গায় এটা ফিটিং করবেন। আচ্ছা ফিটিং করে, আচ্ছা এই যে ওকে, আমরা কলের জায়গায় জাস্ট হচ্ছে আমরা কলের জায়গায় এটা একটা কল ছেড়ে দিবেন গরম পানির সাথে সাথে, এই যে এটা দিয়ে পেঁচায় লাগায় দিবেন। দেখেন জাস্ট লাগাই দিলাম, শেষ, ছেড়ে ছাড়বেন, গরম পানি সাথে সাথে পাবেন, সাথে মানে গরম পানি দরকার হলে গরম পানি, নরমাল পানি দরকার নরমাল দিলে এদিকে ঘুরায় দিবেন। আচ্ছা ভাই, এই কলের দাম এখন কত রাখছেন এই বছর? ভাই এখন আজকে কয় তারিখ? অক্টোবরের, আজকে মানে 5 না 6 তারিখ, অক্টোবরের 5 তারিখ। আচ্ছা ডেটটাও বলে দিলাম। জি, কারণ এটা চার্জার ফ্যানের মতো, গরম বাড়লে যেমন 5000 টাকা চার্জার ফ্যান, নিচে 10,000 করে। আচ্ছা আচ্ছা, আমাদের কিছু করার নাই, মানে শীতে এটা সিজনাল প্রোডাক্ট, এখন যদি এটা 6000 দাম হয়, আচ্ছা তখন হয়ে যাবে 12000। এত দাম হয়ে যাবে, কিন্তু এখন এত দাম না, এখন আপনি অফার প্রাইসে পাবেন। কি অফার আছে? মাত্র 7 দিনের অফারে। আচ্ছা ঠিক আছে,
অথবা আপনাকে 15 দিনে অফারে দিলাম। আচ্ছা 15 দিনে অফারে এটা নিতে পারবেন, যেটা কলের জায়গায় কল, এই যে এই কলটা, আচ্ছা কল মাত্র 2900 টাকায়, মাত্র 2900 টাকা, 2900 টাকায় আপনারা অরিজিনাল পানির কলটা নিতে পারবেন। যেটা একটা আছে শাওয়ার সহ, আবার এটার সাথে শাওয়ারও আছে, শাওয়ার সহ যেটা, এটা 3800 টাকা, জাস্ট শাওয়ার অ্যাড হ্যান্ড শাওয়ার সহ। এটা যদি একই জিনিস, জাস্ট এখানে একটা এই যে এলবো দিয়ে হ্যান্ড শাওয়ার ফিটিং করে দিছি। মানে আপনারা যদি হ্যান্ড শাওয়ার সহ নেন 3800, 2900, শুধু কল নিলে 2900। এখন ডেলিভারি কিভাবে দিচ্ছেন? সারা বাংলাদেশে আপনি ঘরে বসে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমাদের 3টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা। আচ্ছা আচ্ছা, আর আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট। আপনি একটা কাঁচা নিউ মার্কেট নেমে বলবেন আমি কাঁচা বাজার যাব, আচ্ছা আচ্ছা, কাঁচা বাজারের দোতলা চলে আসবেন, 8391 নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটে দ্বিতীয় তলায়। আচ্ছা আচ্ছা, 3টা নাম্বারই অ্যাভেলেবেল, ইমো হোয়াটসঅ্যাপ, ফোন দিলে আমরা দোকানে নিয়ে এসে নিতে পারবেন। ইভেন যারা প্রবাসে আছে, বিভিন্ন জায়গায় আছে, ঘরে বসে 500 টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে পেয়ে যাবেন। আচ্ছা, যাদের বৃদ্ধ বাবা মা আছে যে ভাই আমার বাড়িতে তো মানে তারা নেওয়ার কোনো ওয়ে নেই, আপনার ঘরে আমি পাঠিয়ে দিচ্ছি, একবারে ঘরে পাঠিয়ে। আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে? আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর যারা ঢাকায় আছে 200 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা যারা গরম পানির কল নিতে চান, চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই দেখে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অবশ্যই সুপার স্টোর শপে এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই গরম পানির কলটা আপনারা নিতে পারেন।